আমার টাকা দরকার নেই, কথা বুঝেন নাই? আপনি আমার টাকা দিতেছেন, আমি পাখি আপনাদের কিনে আমার টাকাই আমি হিসাব করবো, আমি পাখি হিসাব করবো। আপনি অ্যালবিনো কয় টাকা বিক্রি করবেন ওইটা হিসাব করবেন আমারে। আর এটা কত দিবেন? আপনার ছবি আছে? না, ছবি রাখবো না আমি, আগে আমার মিথ্যা কথা বলবো না। আপনি আমার বাসায় দেবেন, বাসায় দেবেন, ঠিক? হ্যাঁ, ছবি দিয়ে আমি আপনার ভাইকে মানে জোড়া মেল ফিমেল